এখন দুপুরের সময় সবাই খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে, রেস্ট। অনেক বড় বড় সাইজের গরু এগুলা, মানে এত সুন্দর কালার এদের। এসে সব ক্রস গরু। আমি এইমাত্র ওনাদের অনুমতি নিয়ে এখানে আসছি। সবাই শুয়ে রয়েছে। এই গরু অনেক সবগুলো শুয়ে রয়েছে, শান্ত শিষ্ট, ঘুমায়, কোনো প্যারা নাই, চিল। এই মোমেন্টে সব শুয়ে আছে। তাদের এই যে গরুগুলো, এখন সামনে কোরবানির ঈদ, এই সময়ে অনেক ব্যাপক চাহিদা আছে। দেখেন দর্শক, কতগুলো গরু এখানে, কতগুলো, হিসাব নেই। সামনে কিছু ছোট ছোট সাইজের গরু, যে যেমন এই সবগুলো একটু ছোট ছোট মিডিয়াম সাইজের গরু, এগুলো দেখতে অনেক সুন্দর।